বন্ধুরা, আপনারা আপনাদের আশেপাশে বিভিন্ন প্রজাতির পাখি দেখে থাকবেন, যাদের মধ্যে কবুতর, কাক, চড়ুই পাখি অন্যতম। কিন্তু পৃথিবীতে পাখিদের এমন কিছু প্রজাতি আছে যাদের হয়তো আপনি কোনোদিনও দেখেননি, কারণ তারা জঙ্গলে বসবাস করে। এই ভিডিওতে এরকমই কিছু সুন্দর এবং আশ্চর্য পাখি সম্পর্কে বলতে যাচ্ছি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। ম্যান্ডারিন ডাক। এই হাঁসকে পৃথিবীর সবচেয়ে সুন্দর হাঁসও বলা হয়ে থাকে। এদের ঠোঁট লাল হয় এবং এদের পালক বিভিন্ন রঙের হয়ে থাকে। গরমের মৌসুম আসলে তারা তাদের পালকগুলো ঝেড়ে ফেলে দেয় এবং নতুন পালক গজানোর পর হাঁসগুলো দেখতে খুবই সুন্দর হয়। সেক্রেটারি বার্ড। এই পাখিটি কেবল সাউথ আফ্রিকার জঙ্গলেই পাওয়া যায়। এদের বেশিরভাগ সময় শুকনো ঘাসে ভরা পরিত্যক্ত জায়গাতেই দেখা যায়। এই পাখিটি 3 থেকে 4 ফুট লম্বা হয় এবং এদের ওজন 3.5 থেকে 4 কেজি পর্যন্ত হয়ে থাকে। এই পাখিরা খুবই হিংস্র হয়ে থাকে বলে এদেরকে কিলার কুইন নামেও ডাকা হয়। পিকক। ময়ূর পৃথিবীর সবচেয়ে সুন্দর পাখিদের মধ্যে একটি, যারা খুবই কালারফুল হয়ে থাকে। ময়ূরকে একটি রাজকীয় পাখিও মানা হয়। ময়ূরের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এদের পালক। এদের পালকের জন্য শিকার করার কারণে এদের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। ম্যাগনিফিসেন্ট ফ্রিগেট বার্ড। এই পাখিগুলোর শরীর এবং পালক কালো রঙের হয়ে থাকে। পুরুষের একটি আকর্ষণীয় ঘন লাল থলি থাকে, যা সে একটি সাথীকে আকর্ষণ করতে স্ফীত করে। চমৎকার ফ্রিগেট বার্ডগুলো উড়ার সময় নীরব থাকে, তবে তার বাসাতে বিভিন্ন ধরফর শব্দ করে। ক্রাউন পিজন। এই পাখিটি কবুতরের একটি বিশেষ প্রজাতি, যাদের ইন্দোনেশিয়াতে পাওয়া যায়। এই পাখিকে কবুতরের দুনিয়ায় আজ পর্যন্ত সবচেয়ে সুন্দর পাখি মনে করা হয়। এটি একমাত্র কবুতরের প্রজাতি যাদের মাথায় এত বড় মুকুট দেখা যায়, যার জন্য এদের কিং অফ পিজন বলা হয়। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তবে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, এবং আশা করি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।